আমার গাড়িটাতে তেল ভরে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার গাড়িতে তেল ভরে দিয়েছি, এই নাও টাকা। আমারও গাড়িটাতে তেল ভরে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার গাড়িতে তেল ভরে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, টাকা নাও। পরেরটা কি হবে সেটা দেখার আগে তুমি যদি তোমার মন থেকে তোমার মাকে ভালোবেসে থাকো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার গাড়িটাতে তেল ভরে দাও। ঠিক আছে, তেল ভরা হয়ে গেল, যা পালিয়ে চলে গেল, তেলের টাকা দিল না।